হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এলএস টেকনিক্যাল স্টাডি। আজকের আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো এই যে ফার্স্ট ফি রেফ্রিজারেটার বা যেটাকে আমরা ডবল ডোর রেফ্রিজারেটার বলি, সেই ডবল ডোর রেফ্রিজারেটার কী কারণে ঠান্ডা হয় না সেই বিষয়টা নিয়ে আজকের আলোচনা করব। এর আগে আমরা দেখেছি যে সিঙ্গেল ডোর রেফ্রিজারেটার বা আমাদের ডাইরেক্ট টু রেফ্রিজারেটারে কি বিভিন্ন পার্ট কেনা হয়, কী কারণে ঠান্ডা হয় না, কেন কম হয়। তো এরকম ফার্স্ট ফি রেফ্রিজারেটার দেখে নেবো যে কী কারণে ঠান্ডা হয় না বা কী কম হয়, পার্ট বাই পার্ট দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে একটাই কথা, ভিডিওটা কিন্তু পুরো দেখবে। যদি পুরো না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না পুরোটা যে কী কারণে বা সম্পূর্ণ তথ্যটা কিন্তু পাবে না। আর যদি ভিডিওটি দেখার পরে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে আমার এই ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যেতে পারে এবং তোমরা সেই ভিডিওটা নিয়ে শেয়ার করতে পারো, তোমাদের উপকারে লাগে বা তোমাদের বন্ধু বা আশেপাশে আরও যাদের প্রত্যেকে শেয়ার করবে যাতে আর প্রত্যেকেরই উপকারে লাগবে। আর যদি কোনো কমেন্ট থাকে বা যদি কোনো ইনকোয়ারি থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি এবার শুরু করা যাক। এই যে আমাদের ফার্স্ট ফি রেফ্রিজারেটার রয়েছে, এই ফার্স্ট ফি রেফ্রিজারেটার কী কারণে ঠান্ডা হচ্ছে না, তার প্রথম কারণ কি? যেমন আমরা দেখেছি ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, তার প্রথম কারণ হচ্ছে এই যে আমাদের যে কম্প্রেসার আছে, এই যে আমাদের যে কম্প্রেসার, ফার্স্ট রেফ্রিজারেটের কম্প্রেসার এখানে আমাদের ওয়েলপি আছে, এই রিলে আছে। তো এই ফার্স্ট রেফ্রিজারেটের কম্প্রেসার কী হচ্ছে, কম্প্রেসার চলছে না, তাই কিন্তু ঠান্ডা হচ্ছে না। তো কম্প্রেসার কেন চলছে না? ফার্স্ট কাজ কী হয়, কম্প্রেসার চলছে না তার কারণ হচ্ছে আমাদের কম্প্রেসারটার প্রবলেম হতে পারে, বা আমাদের যেটা হয় যে কম্প্রেসার চলছে না তার কারণ হতে পারে রিলে ওভারলোড, বা আমাদের যে থার্মোস্ট্যাট, সেই থার্মোস্ট্যাট সুইচের প্রবলেম হতে পারে। তো সেই কারণে কিন্তু কম্প্রেসার চলছে না, বা কম্প্রেসারের কোনো কারণে মোটর পুড়ে যেতে পারে, বা সেই কারণে কম্প্রেসার চলছে না। তো এরকম 3-4টে পসিবিলিটির কারণে কিন্তু কম্প্রেসার চলে না। এটা হচ্ছে আমরা নর্মাল জানি, কিন্তু এই কয়েকটা বিষয়ের কারণে কিন্তু কম্প্রেসার চলে না। তার ফলে কিন্তু আর কম্প্রেসার না চললে কিন্তু ঠান্ডা হবে না। কিন্তু দেখা যায় এই যে ফার্স্ট ফি রেফ্রিজারেটার ক্ষেত্রে কী হয়, এক্সট্রা কিছু ডিভাইস লাগানো থাকে, যেটা আমরা দেখেছি টাইমার বায়োমিটার লাগানো থাকে। আর এখানে কিছু এক্সট্রা জিনিস, যেটা হলো আমাদের যেমন এটা বায়োমিটার দেখতে পাচ্ছি, এটা আমাদের থার্মাল ফিউজ, এটা কুলিং ফ্যান আমরা জানি। আর এটা আমাদের হিটার, দেখতে পাচ্ছ এটা আমাদের হিটার, হোয়াইট গ্লাসে আছে হিটার। তো এক্সট্রা কিছু জিনিস থাকে। আর তার সাথে টাইমারটা আমাদের এইখানে আমাদের টাইমারটা আছে, এইটা আমাদের যেন টাইমার, এই টাইমারটা আছে। তো ফ্রেন্ডস, কী হয় কিছু কিছু সময় দেখা যায় এই যে কম্প্রেসার আমাদের রিলে ওয়েলপি বা থার্মোস্ট্যাট সব কিছু ভালো থাকা সত্ত্বেও, এটা আমাদের থার্মোস্ট্যাট এখানে আছে দেখেছো, থাকা সত্ত্বেও কিন্তু কম্প্রেসার আমাদের যে রেফ্রিজারেটার আছে, ফার্স্ট ফি রেফ্রিজারেটার আছে, এটা কিন্তু চলে না। তার একটাই কারণ হয়, তার কারণে যে এই টাইমারটা কিন্তু খারাপ হয়ে যায়। তার কারণে কিন্তু কম্প্রেসার স্টার্ট নিতে পারে না। এই জন্য কিন্তু টাইমারটা খারাপ হয়। আর টাইমার খারাপ হয় তার কারণ কি, এই বায়োমেটাল আছে, এই বায়োমেটাল সেন্স করতে পারে না, সেই জন্য বায়োমেটালটা খারাপ হয়। তার জন্য অনেক সময় টাইমারটা খারাপ হয়। বা এরকম হয় যে বায়োমেটাল খারাপ হয়, টাইমারটা ভালো থাকে, বা অনেক সময় হয় টাইমারটা প্রবলেম হয়, বায়োমেটাল ভালো থাকে। তো
এরকম একে অপরের সাথে রিলেটেড